বাড়ানো কমানো সিস্টেম এখানে এই যে দেখেন একটু এই যে দেখেন আচ্ছা একটু টানের সাথে দেখছেন যেন মনে করতে তার ছোট কিন্তু না, এটা বিশাল লম্বা তার। এই যে দেখেন এই যে এটা অনেক লম্বা তার, আরো লম্বা করা যায়। এই যে দেখছেন বিশাল লম্বা। আবার এখানে কিন্তু সুইচটা চাপ দিবেন, এটা ধরতে হবে না, তার নিচে পেঁচে দেবেন। এই যে দেখেন। সো ফ্রেন্ড, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটাতে আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার। অলরেডি আপনারা দেখছেন এটা হচ্ছে নোভার 2000 ওয়াটের একটা ভ্যাকুয়াম ক্লিনার আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর বরাবরের মতোই আমরা রয়েছি B.Baria এন্টারপ্রাইজ। আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে রয়েছে সাত্তার ভাই। সাত্তার ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসি ভাই, ভালো আছি ইনশাল্লাহ। আবার আজকে ইনশাল্লাহ আপনাদের জন্য আরও কিছু কালেকশন করছি, যেটা হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার। আচ্ছা, ঘর পরিষ্কার করার জন্য, তারপরে বেসিন অথবা আপনার ডাইনিং টেবিলের চেয়ার টেবিল ছোপাগুলো পরিষ্কার করার জন্য একটা ভালো একটা ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে আসছি। সেটা হচ্ছে একটা ব্র্যান্ডের জিনিস, নোভা ব্র্যান্ড। আচ্ছা, ব্র্যান্ড যারা নোভা ইউজ করছেন, আগে করিয়ে থাকেন, তারা অবশ্যই তারা জানেন। আর নোভার কিন্তু প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা প্রোডাক্টগুলো এত ভালো, এত সূক্ষ্মভাবে এগুলো করা হয়েছে, অনেক সুন্দর জিনিস। এগুলো ইউজ করলে আপনি বুঝতে পারবেন। আর এগুলো আমি পুরোটা একটু ফিটিং করি আপনাকে দেখাই, আমরা ফিটিং করে তারপরে আপনাদেরকে দেখাই। তো সাত্তার ভাই, আমরা কি কারেন্টের লাইনটা দিলাম? হ্যাঁ, এটা লাইনটা দিয়ে আমি একটু চেক করি। এই যে দেখেন, এটা গিয়ার কিন্তু বাড়ানো কমানো সিস্টেম এখানে। এই যে দেখেন একটু, এই যে দেখেন। আচ্ছা, একটু টানের সাথে দেখছেন। আচ্ছা, আর এইটা দিয়েও লাগিয়ে আপনারা আমি দেখাই আপনাকে। এই যে এটা আপনার সিস্টেমটা অনেক ভালো। এটা এই যে দেখেন, এটা বড় ছোট করার সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা, এই যে ওকে, এই যে দেখেন। আবার এটা চালায় দেখেন। এটা যারা আচ্ছা দূরের কাজগুলো করবেন, এগুলো করতে পারবেন। দূরের কাজের জন্য দেখেন কি বলে নিচে দেখছেন, এগুলা একদম অ্যাটম বোমের মতো, বুঝছেন। আর যদি আপনারা যারা মানে নিচে পরিষ্কার করবেন, কার্পেটগুলো পরিষ্কার করবেন, সেক্ষেত্রে আপনি এই যে কার্পেট পরিষ্কার করার জন্য কিন্তু এটা ইউজ করতে পারেন। এই যে দেখেন, এই লেভেল দিবেন, ব্যাস টান দিলে একদম পরিষ্কার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার সাথে অ্যালুমিনিয়ামটা লাগিয়ে নিতে হবে। আমি অ্যালুমিনিয়ামটা লাগে একটু দেখাই আমি। এই যে দেখে আগে। আচ্ছা, এটা কিন্তু আবার বড় ছোট করা যায়, কিন্তু এখানে সিস্টেম করা আছে। এটা আপনি ছোটগুলো করতে পারবেন, বড়গুলো করতে পারবেন। আচ্ছা আচ্ছা, দাঁড়ান। ও হ্যাঁ, এটা বড় ছোট করা যায় এখানে, দেখছেন। আচ্ছা, বড় ছোট করা যায়। দেখেন আপনি এইভাবে ব্যাস জাস্ট টান দিবেন, একদম ক্লিয়ার। এই যে দেখেন আপনি, এই যে দেখেন, এই যে দেখেন একদম ক্লিয়ার এগুলো। আচ্ছা, ময়লা আমরা একটু অফ করে দিই। এখন অফ করে ময়লাগুলো কোথায় যায় আমরা একটু দেখাই দিই। তো সাত্তার ভাই, একটু ময়লাগুলো আমাদেরকে দেখাবেন। আমি দেখাচ্ছি। এই যে জিনিসটা এভাবে খুলবেন, খোলার পরে আমি দেখাচ্ছি আপনাকে একদম ইজি সিস্টেম। ময়লাগুলো সম্পূর্ণ একদম ডাস্টবিনে চলে আসছে। এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আপনি ডাস্টবিন। এই যে আচ্ছা, এই যে ময়লাগুলো যেখানে ঢুকছে, যে ময়লাগুলো এটাতে, এই যে দেখেন ময়লাগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড়েন। এই যে দেখেন, এই যে এই ময়লাগুলো, সম্পূর্ণ ময়লাগুলো আপনার এই যে দেখেন সব ভিতরে ঢুকে গেছে। একদম যত শক্ত ময়লা হোক, ময়লা হোক, সবগুলো এখানে আপনি চলে আসবে। আচ্ছা, এই যে টেতে চলে আসবে। আর এটার একটা সিস্টেম ভালো আছে, আপনি কিন্তু এটার তারটা কিন্তু অনেক লম্বা তার, যেটা আমি আসলে দেখাইনি এতটুকু, বহুত লম্বা। যারা মাল্টিপ্লাকের মতো না, এটা এক জায়গাতে রেখে, এই যে দেখেন তারটা এক জায়গাতে রেখে কিন্তু অনেক লম্বা করা যায়। এটা আবার চাপ দিলে এটা যে ঢুকে যায়, আবার চাপ দিলে ভিতরে ঢুকে যায়, অটোমেটিক সিস্টেম এটা। এই যে আমি একটু দেখাই আগে। এই যে আমি দেখাচ্ছি, এটার তারটা অনেক লম্বা তার, কিন্তু এটা এই যে দেখেন, আমি তারটা আগে দেখাই আপনাকে। তারটা কতটুকু লম্বা, অনেক জন মনে করতে তার ছোট, কিন্তু না, এটা বিশাল লম্বা তার। এই যে দেখেন, এই যে এটা অনেক লম্বা তার, আরো লম্বা করা যায়। এই যে দেখছেন বিশাল লম্বা। আবার এখানে কিন্তু সুইচটা চাপ দিবেন, এটা ধরতে হবে না, তার নিচে পেঁচে দেবেন। এই যে দেখেন, এই যে দেখছেন, এগুলো একদম নিজেই চলে আসবে তারগুলো। এই যে আচ্ছা, আর এটার নিচে কিন্তু চাকাও দেওয়া রয়েছে। চাকা দেওয়া আছে, একদম টানি টেনে নিয়ে যেতে পারেন। যেখানে যতটুকু মন চায়, যেখানে নিতে পারেন মন চায়, ওখানে নিয়ে ইউজ করতে পারবেন। আচ্ছা, এগুলোর সাথে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে স্যার? হ্যাঁ, এটা সাথে একটু উপরে উঠে রাখবেন, আমরা একটু উপরে উঠাই ইনশাআল্লাহ। এই যে আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা আমরা দেখা যাচ্ছে এটা ভ্যাকুয়াম ক্লিনার দেখলাম। এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছে? এটা আমাদের কোম্পানি থেকে 3 বছরের জন্য ওয়ারেন্টি পাবেন। 3 বছরের মধ্যে যদি মোটর টোটর যে কোনো সমস্যা, আমরা ফ্রি সার্ভিস করে দেব। আচ্ছা, 3 ইয়ার্স ওয়ারেন্টি কোম্পানি থেকে। 3 ইয়ার্স ওয়ারেন্টি। 3 বছরের মধ্যে যে কোনো সমস্যা, সার্ভিসটা ফ্রি পাবেন। আচ্ছা, আর এটার দামটা আর এটা আসলে বাজার মূল্য যদি বলি আমি, এগুলো কিন্তু আসলে আমরা সেল করি কিন্তু 9,000, 10,000, 11,000 টাকা সেল হয় বাজারে। কিন্তু ভ্যাকুয়াম ক্লিনার কিন্তু আগে দাম আরও বেশি ছিল। আর নোভা একটা ব্র্যান্ডের জিনিসটা দামটা অনেক কম দিয়ে নিয়ে আসছি ইনশাল্লাহ।
কম প্রাইস, আর এটার দামটা হচ্ছে বর্তমানে দাম দিচ্ছি আমরা 6500 টাকা। 6500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আচ্ছা, মাত্র 6500 টাকার ভেতরে কিন্তু দারুণ একটা ভ্যাকুয়াম ক্লিনার 2000 ওয়াটের দারুণ নোভার সম্পর্কে আপনারা জানেন। সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছেন? ঢাকার ভিতরে তো আমাদের হোম ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, আর ঢাকার বাইরে কুরিয়ারটা ফ্রি করে দিচ্ছি আমরা। যারা কিনবেন তারা কিছু বুকিং দিলে ইনশাল্লাহ আমরা কুরিয়ার দিয়ে দেব। আচ্ছা আচ্ছা, তো যারা নিতে যাচ্ছেন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে এই ভ্যাকুয়াম ক্লিনারটা তাদের কাছ থেকে নিতে পারেন। এই পাশে আপনারা B.Bariaর যে কার্ডটা রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা চন্দ্রিমা মার্কেটের নিচতলায় 53 নম্বর দোকান। তাদের ইমো নাম্বার দেওয়া রয়েছে, তিনোটাই হচ্ছে ইমো নাম্বার। আপনারা চাইলে ইমোতে যোগাযোগ করতে পারবেন, কল দিয়ে আসতে পারবেন। আর যারা সরাসরি আসতে যাচ্ছেন আপনারা কিন্তু ঢাকা চন্দ্রিমা মার্কেটের নিচতলাতে B.Baria এন্টারপ্রাইজে সরাসরি এসে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন।